বিসমিল্লাহির রহমানির রহিম। আরএসএ অনলাইন ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, স্লাইডটি দেখে বুঝতে পারছেন যে এগুলো কম্প্রেসর কত প্রকার এবং কি এগুলো নিয়ে আজকে টিউটোরিয়াল। তো মূলত কম্প্রেসর হচ্ছে 5 প্রকার। এক নম্বর হচ্ছে রেসিপ্রোকেটিং কম্প্রেসর। তো আমরা ফ্রিজে যে কম্প্রেসরগুলো ব্যবহার করি এগুলোকে বলা হয় সিল টাইপ বা হারমেটিক টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসর, এবং এসিতেও এই ধরনের রেসিপ্রোকেটিং কম্প্রেসর ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে হারমেটিক টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসর। এই রেসিপ্রোকেটিং কম্প্রেসর আবার 3 প্রকার। তার মধ্যে এটি হচ্ছে একটি যে সিল টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসর বা হারমেটিক টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসর। আমরা এরপরে দেখি এটি হচ্ছে সেমি সিল টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসর। মূলত এই কম্প্রেসরটি তুলনামূলক ছোট কুলিং ইউনিটে ব্যবহার করা হয়। ফিশ প্রিজার্ভিং প্লান্ট বা ছোট আইস প্লান্ট অথবা ছোট কুলিং ইউনিট, চিলার প্লান্ট, এইসব ক্ষেত্রে এই সেমি সিল টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসর ব্যবহার করা হয়। এটি হচ্ছে এটির প্রয়োগ। এরপরে দেখুন ওপেন টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসর। এই ওপেন টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসর মূলত সম্পূর্ণ খোলা যায়। এটি এখানে পুলি লাগানো থাকে, এখানে বেল্ট দিয়ে আলাদা একটি মোটরের সাহায্যে এই কম্প্রেসর চালানো হয়। এটিও ছোট ছোট আইস প্ল্যান্টে ব্যবহার করা হয়ে থাকে। এই কম্প্রেসর চালানোর জন্য এক্সট্রা একটি মোটরের প্রয়োজন হয়, যা বেল্টের সাহায্যে এই কম্প্রেসরটি চালনা করা হয়। এরপরে দেখি আমরা, এটি একটি রোটারি কম্প্রেসর। এই রোটারি কম্প্রেসর সাধারণত উইন্ডো এসি অথবা স্প্লিট এসিতে সবথেকে বেশি ব্যবহৃত হয়। এটি একটি স্ক্রোল কম্প্রেসর। ভিউয়ার্স, এই স্ক্রোল কম্প্রেসরগুলো সাধারণত 4 টন 5 টন এর বেশি ক্ষমতার হয়ে থাকে। এগুলো বড় বড় এয়ার কন্ডিশনিং সিস্টেমে ব্যবহার করা হয়। পরের কম্প্রেসরটি এটি একটি স্ক্রু কম্প্রেসর। এই স্ক্রু কম্প্রেসর চিলার প্লান্টে ব্যবহার করা হয়। ভিউয়ার্স, এই কম্প্রেসর হচ্ছে সেন্ট্রিফিউগাল কম্প্রেসর। এই সেন্ট্রিফিউগাল কম্প্রেসর উচ্চ ক্ষমতার হয়ে থাকে। এগুলো অনেক বড় বড় সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং প্লান্টেও ব্যবহার করা হয়ে থাকে। এই চিত্রে আমি এই সেন্ট্রিফিউগাল কম্প্রেসরের প্রয়োগ দেখিয়েছি। দেখুন, সেন্ট্রিফিউগাল পাম্পের মতন এই কম্প্রেসরগুলো দেখতে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রধান 5 প্রকার কম্প্রেসর রেসিপ্রোকেটিং, রোটারি, স্ক্রু, স্ক্রোল এবং সেন্ট্রিফিউগাল এই কম্প্রেসরগুলো কি এবং দেখতে কীরকম ব্যবহার দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা জাগায়। ধন্যবাদ সবাইকে।